আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুগণ। আজকে একটা ইঞ্জিনের রকার অ্যাডজাস্টিং কীরকম রাখবেন সেই বিষয়ে আলোচনা করব। তো এই দুটো হচ্ছে পুশ রড, অনেক নামে চিনে থাকেন। তো এটার সঠিক নাম হচ্ছে পুশ রড। তো বন্ধু, ইঞ্জিনের রকার অ্যাডজাস্টিং কিন্তু অনেক একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা খেয়াল করবেন, ভিডিওটা একদম স্কিপ করবেন না, অনেক কিছু মিস হয়ে যাবে। তাহলে এখান থেকে আপনার ইঞ্জিনের সাউন্ড ঠিক করতে পারবেন। তো আমরা রকারের বডিটা লাগিয়ে নেই। এটা কিন্তু অনেকেই অনেক নামে চেনেন এই রকারের বডিটাকে, মানে রকার সেটটাকে অনেকেই অনেক নামে চেনেন। কেউ ঢেকি বলেন, কেউ ওয়াকারাম বলেন, যাই হোক, এটার নাম হচ্ছে রকার। তো রকারটা লাগিয়ে নেবেন এবং এরপরের ক্লিয়ারেন্স কতটুকু রাখবেন সেইটা দেখাবো এই ভিডিওতে। কেউ বলে ভাই এক প্লেট রাখবো কিনা, কেউ বলে কয়েলের প্যাকেটের, মানে কয়েলের যে প্যাকেট আছে সেগুলোর এক পেপার রাখবে কিনা। তো অনেকে অনেক রকম বলে, কমেন্ট করে অনেক সময়। তো আমি আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা যে কোনো ইঞ্জিনের রকার অ্যাডজাস্টিং কতটুকু রাখবেন, সঠিক ক্লিয়ারেন্স আসলে কতটুকু রাখা দরকার ইঞ্জিনের সঠিকভাবে চলতে গেলে। তো বন্ধু, এই ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই রকার অ্যাডজাস্টিং থেকে কিন্তু ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি অনেকটাই নির্ভর করে এই রকার অ্যাডজাস্টিংয়ের ওপর। ইঞ্জিনের যদি সব পার্টসপাতি নতুন লাগিয়ে থাকেন আপনারা, তো অনেক সময় ইঞ্জিনের সাউন্ড খারাপ দেখতে পান। তো তখন এই জায়গায় আপনারা ফলো করবেন, রকার অ্যাডজাস্টিংয়ে ফলো করবেন। এখান থেকে কিন্তু ইঞ্জিনের সাউন্ডের মোটামুটি ভালো একটা কোয়ালিটি তৈরি করা যায়। সঠিক ক্লিয়ারেন্সটা আমরা দিয়ে দেব। তো এখানে আপনারা ক্লিয়ারেন্স রাখতে হবে, মানে এর রকার এবং ভাল্বের মাঝে গ্যাপ রাখতে হবে, এটা 100%। কিন্তু এই দেখুন, আমরা একদম অল্প গ্যাপ রাখছি যাতে ইঞ্জিন টক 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 একটা শব্দ আসে। তো এটা গ্যাপ যদি আপনারা কম রাখেন তাহলে ইঞ্জিনের সাউন্ডটা খুব সুন্দর আসবে। আর যদি বেশি রাখেন তাহলে ইঞ্জিনের খুব বাজে একটা সাউন্ড আসবে, লোড কম নেবে, তেল বেশি খাবে, এরকম সমস্যা থাকতে পারে এবং ইঞ্জিন হিট হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, রকার অ্যাডজাস্টিং আপনারা সুন্দরভাবে ফলো করে এই নিয়মে রকার অ্যাডজাস্ট করবেন।